কিরে ভাই, অনেকদিন হয়ে গেল। চ কোথাও ঘুরতে যাই। অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি। ঠিকই বলছিস রে, চ অনেকদিন দীঘা ঘুরতে যাওয়া হয়নি। চ একদিন দীঘা ঘুরে আসি। এবারে তাহলে দীঘা গিয়ে হেভি মজা করবো, ঠিক আছে? আর কাউকে নিয়ে যেতে হবে না, তুই আর আমি দুজন মিলেই যাবো, ঠিক আছে তো? ঠিক আছে। আর তাহলে কিসে করে যাবি, ট্রেনে না বাসে? দেখি, বাসে করে যাব না, গেলে ট্রেনে করেই যাব। বাসে অনেক খরচা হবে, ট্রেনে করেই যাবো। এবারে পুরো শিওর যাবো। আগের বারে বলেছিলিস কিন্তু যাইনিস, এবারে পুরো শিওর যাবো। হ্যাঁ রে, এবারে শিওর যাবো। আগের বারে পয়সা ছিল না বলে ট্রেনও চাইনি, এবারে পুরো শিওর যাবো, ঠিক আছে? তুইও শিওর কিন্তু যাবি না, বলবি না, ঠিক আছে?